হাই গাইস, আমি নাদিয়া তাবাসসুম। আমাদের দুটো ছোট ককটেল আছে। তো ওদের ছোট থেকে বড় হওয়ার জার্নিতে আমরা কী কী ধরনের প্রবলেম ফেস করলাম, কীভাবে সেই প্রবলেমগুলোর সলিউশন করলাম, আর এখন ওদেরকে কীভাবে ট্রেন আপ করছি, সেই এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার জন্যই আমাদের চ্যানেল টপ নোট। Here my two beautiful cockatiel, Alexi, Siri. ছোট্ট দুটো বাচ্চাকে আমরা প্রথম কিছু বক্সে রাখি, কিন্তু ওরা শীতে অনেক কাঁপতো, অনেক কষ্ট হতো ওদের ঠান্ডায়। ছোট পাখি তো, আর গায়ে সেরকম লোম ছিল না ওদের। তো আমরা কি করলাম, বক্সের বাইরে একটা ল্যাপটপ চার্জার অন করে ওদেরকে ওয়ার্ম করার ব্যবস্থা করলাম। অ্যালেক্সির গায়ে তখন একদমই লোম ছিল না, স্পেশালি মাথায় ওর লোম না থাকার কারণে ওকে পুরো গ্র্যান্ডমার মতো লাগতো। সিরির তখন একমাত্র কাজ ছিল ওর লোমের মতো জিনিসগুলোকে ঠোকরানো আর ওর গা চুলকে দেওয়া। কিন্তু তখনও ওরা কাছে আসতো না, কাছে গেলে ফো ফো শব্দ করতো, যেটা দেখে আমরা বুঝতাম যে ওরা ভয় পাচ্ছে। আর তারপর একদিন এক পা দুপা করে আমাদের কাছে আসলো, কোলে বসলো, হাত থেকে খাওয়া শিখলো। উঁচু কোথাও বসালে ওরা নিচের দিকে ভালো মতো খেয়াল করতো, ঠিক কত দূর উঁচু, পড়ে যাব না তো। আমরা জানতাম ককটেল ইজ এ রিয়েলি গুড হুইসলার। ঠিক করলাম ওদেরকে হুইসলিং শেখাবো। আর অ্যাকচুয়ালি ওরা হুইসেলিং অনেক পছন্দও করতো। ওদেরকে হুইসেল করলে ওরা হুইসেলের মতো ব্যাক করার ট্রাই করতো, যদিও জিনিসটা প্রপারলি হুইসেলের মতো আওয়াজ হতো না। অ্যান্ড দেন আই ওয়াজ রিয়েলি হ্যাপি ওয়েন দ্য হুইসেল ফর দ্য ফার্স্ট টাইম। আমাদের একমাত্র কাজ ছিল সারাদিন ওদেরকে হুইসেল দেওয়া আর ওদের Alexi, good boy. ওরা অনেক ছোট থাকায় তখন নিজের খাবার নিজে খেতে পারতো না। ওদেরকে বাচ্চাদের সেরেলাক বানিয়ে খাওয়াতে হতো। অ্যাকচুয়ালি বাচ্চাদের সেরেলাক না, ওটা পাখিদের খাবার, কিন্তু আমার কাছে মনে হয়েছে ওটা সেরেলাকই। ওদেরকে সিরিঞ্জে করে খাবার দিতে হতো। দুইটা পাখি ঝাপটা ঝাপটি কান্নাকাটি করে সেই খাবার খেত। সমস্যা যেটা হলো, ছোট পাখি হওয়ার কারণে ওদের গলার ভয়েস অনেক তীক্ষ্ণ ছিল। খাবার দিতে যদি কখনো একটু দেরি হতো বা ওদের খিদা পেত, এমন চিৎকার চেঁচামেচি শুরু করতো, আমাদের মাঝে মাঝে মনে হতো আমাদের এলাকা থেকে তাড়ায় দিবে। বাসায় কোনো গেস্ট আসলে ওদের যদি খিদা লাগতো তাহলে এমন জোরে চিৎকার করতো, আমরা খুবই এম্বারাসড হতাম। কিন্তু আমরা জিনিসটা বুঝতাম ওরা তো বাচ্চা, যখন বড় হবে তখন এরকম আর করবে না। ধীরে ধীরে ওদেরকে ট্রেনিং দেওয়া শুরু করলাম। ওয়েভ ট্রেনিং, টার্গেট ট্রেনিং, টার্ন ট্রেনিং, স্টেপ আপ ট্রেনিং। কিন্তু তখনও বুঝতে পারছিলাম না ওদেরকে আর কোন খাবার দিলে ওরা ওই সেরেলাক খাবারটা খাওয়া ছাড়বে। ওরা তো বড় হয়েছে, তাই না? কিছুদিন পর আমরা আবিষ্কার করলাম ওদের প্রিয় খাবার হচ্ছে মিলেটের ডাটা, যেটাকে বাংলায় কাউন বলে। কাউন ওদের খুব পছন্দ হলো। কাউন দেওয়ার পরে ওরা লিকুইড খাবার খাওয়া বাদ দিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ওরা যেদিন থেকে লিকুইড খাবার খাওয়া বাদ দিয়েছে, তার পরের দিন থেকে আর কোনোভাবেই ওরা চিৎকার করতে পারে নাই। ওরা চাইলেও গলা দিয়ে আওয়াজ বের হতো না। সো ধীরে ধীরে ওদেরকে মিক্সড সিড দেওয়া শুরু করলাম। একটু বড় হওয়ার পর ওদের একটা খাঁচা কিনে দিলাম, একটা সুন্দর খাঁচা আর অনেক অনেক খেলনা। আমরা যখনই বাইরে যেতাম ওদেরকে রেখে সবসময় কোনো না কোনো খেলনা ওদের জন্য নিয়ে আসতাম। সব খেলনা দিয়ে যে ওরা খেলতো তা না, কিন্তু আমরা আবিষ্কার করলাম ওরা কোন ধরনের খেলনা দিয়ে খেলতে পছন্দ করে। পাখিদের সাথে যদি আমরা বন্ডিং করতে চাই, তাহলে যে জিনিসটা সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। পাখিদেরকে বোঝা, ওদের মুডকে প্রায়োরিটি দেওয়া এবং একটি আনকন্ডিশনাল লাভ। সো গাইস, ইট ওয়াজ অ্যান ইন্ট্রোডাক্টরি ভিডিও। নেক্সট ভিডিওগুলোতে আমি ওদের ট্রেনিং টিউটোরিয়ালগুলো ইনক্লুড করার ট্রাই করব। ওদেরকে কীভাবে আমি ট্রেন করেছি, কীভাবে পটি ট্রেন করেছি, সেগুলোর সম্বন্ধে বিস্তারিত পরবর্তী ভিডিওগুলোতে থাকবে।